শ্বশুর বাজার কি কাশতে? আপনি কি কাশতে আছেন? না, আমি হাসতেছি। শ্বশুর বাজার, আমরা যে গাঙের ধার দিয়ে হাঁটে যাচ্ছি, এই গাং কাটিয়েছিল কেটা? এ গান তোর বাপ কাটিছিল। এত বড় গাং আমার বাবা কাটিয়েছিল? তোর বাপ কাটিছিল? আমার বাপ কাটিয়েছিল তো এই এত মাটি ফেলেছিল কারণে। এত মাটি আমি খাইছিলাম শালারি তৈরি জামই কোথাকার। তাতে কিস কিস করেছিল না? দেখ, যদি আর একটা কথা কইছিস তো তোর মুখ আমি সুতো দিয়ে সেলাই করে দেবো কিন্তু বলে দিলাম। হ্যাঁ, তাহলে আমি শ্বশুর বাড়ি যাই, গোস্ত চাবা খাবো না কেমন? পিঠা খাবো নাকি করে, পিঠা খাবো নাকি করে? এত পথ যে আমার জ্বালাতে আসতেছে, তাতে আমার সহ্য হচ্ছে না, তুই বুঝতে পারতেছিস না। আর শোন, তোর ওই শাশুড়ি আর কি ওই ভাপা পিঠে মানে এদিকে তো আগায় মানে ভাপা পিঠে বানাচ্ছে তো, ভারী মজা। শ্বশুর বাজারকে বিয়ে করেছেন? দেখ তো কথার ঢং। হ্যাঁ, বিয়ে করেছি কিনা? বিয়ে না করে তোর আসলো বলছি। হ্যাঁ, সালারি তোরে থাকো টাকা। আপনার কোনো ছেলে ফেলে হয় নাই শ্বশুর বাজার? কপাল আমার, কপাল আমার, জামাই কয় না আমার ছেলে পেলে হয়েছে কিনা কত দেখি আমি আর কোন দিকে যাই। তাহলে তোর মারিয়ে অত গুঁড়ো করে দেবো কিন্তু একেবারে দেখেছিস। তাহলে আমি শ্বশুর বাড়ি যাই গোস্ত চাবা খাবো নাকি? গোস্ত চাবা খাবা নাকি করে? এই যে অবস্থা করতেছো, তাতে তুমি বুঝতে পারছো না যে গোস্ত খাবা নাকি করে? তোর সাথে মিয়া বিয়ে দিয়ে আমি ছাই খাইছি, ছাই। ছাই খাতে গেলেন কে? আমার কাছে পলেই তো 10 কেজি চাল পাঠা দিতাম। কাঁদতেছেন শ্বশুর বাজার? না, হাসতেছি, দেখতেছি। ও আচ্ছা, আমার যদি কথা বলিস তোর আমি একেবারে সাথে দিয়ে বাইরে দাঁত ভাঙিয়ে ফেলাতে পারি, একেবারে দেখছে না। ওই তাহলে তো বললাম যে দাঁত ফেলা দিলে আমি গোস্ত চাবা খাবো না কেমন? তোর দোহাই লাগে, আর কথা কইছে। তোর দুইটা বাপে ধরেছি, তোর দুইটা পায়ে ধরেছি, আর কথা কইছি, আর কথা কইছি। শোন, ঘটনা আছে কি যে এভাবে জ্বালাতন যদি করিস তাহলে আর আমি পারবো না। আমি 68,000 গ্রামের মেয়ের বাপকে বলবো, যোগো মেয়ের বাপরা, তোমরা আমার মতো এরকম হারামজাদা সওয়ালের সাথে বিয়ে দিয়ে না। মেয়ে বিয়ে দেওয়ার আগে ভাবিয়ে দেখবা যে সেই মেয়ের জামাই ভাত কাপড় দিতে পারে কিনা, জামার বাড়ি ঘর দূর আছে কিনা, জামাই ঠিক মতো মেয়ের পাশে মানাই কিনা, তারপরেই তোমরা মেয়েকে বিয়ে দিও। শ্বশুর ফাদার, হ্যাঁ, শ্বশুর ফাদার, আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন? শ্বশুর ফাদার কালু, খালি আমারই দোষ, তোমার মেয়ে বিয়ে করে আমি যে ফকির হয়ে